Write a newspaper report with the following points and informations in about 100 words. X ওয়ার্ডের মধ্যে নিচের পয়েন্টস এবং ইনফরমেশনসগুলো নিয়ে একটি রিপোর্ট লেখো। গিভ এ সুইটেবল হেডিং, একটি উপযুক্ত নাম দাও। টু ট্রেনস কলাইডেড ডিউ টু ফল্টি সিগন্যালিং, দুটি ট্রেন সংঘর্ষ করেছিল ত্রুটিযুক্ত সিগন্যালের কারণে। নিয়ার ব্যারিপদা ইন উড়িষ্যা, উড়িষ্যার ব্যারিপদা নামক স্থানে অন 25 সেপ্টেম্বরে। কলিশন অ্যাট মিডনাইট, মধ্যরাত্রিতে সংঘর্ষ হয়েছিল। মোস্ট অফ দ্য প্যাসেঞ্জার্স অ্যাসলিপ, বেশিরভাগ যাত্রীরাই ঘুমন্ত ছিল। 45 ডেড বডিজ রিকভার্ড, 45টা মৃতদেহ উদ্ধার করা হয়েছে সোফার এতক্ষণ ধরে। হান্ড্রেডস সেভিয়ারলি ইনজিউর্ড, শত শত ভীষণ আহত। রেস্কিউ ওয়ার্ক ইজ অন, উদ্ধার কার্য চলছে। দি রেলওয়ে মিনিস্টার হ্যাজ প্রমিসড, রেলমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। ইনভেস্টিগেশন, তদন্ত, অ্যান্ড কম্পেনসেশন, এবং ক্ষতিপূরণ ফর ভিকটিমস, ক্ষতিগ্রস্তদের জন্য। আমি রিপোর্টটা পড়ছি। এ গ্রিভাস অ্যাক্সিডেন্ট অফ টু ট্রেনস, একটি মর্মান্তিক দুর্ঘটনা দুটি ট্রেনের। বাই স্টাফ রিপোর্টার, কলকাতা, সেপ্টেম্বর 26, 2023। এ ফ্যাটাল অ্যাক্সিডেন্ট অফ টু ট্রেনস স্ন্যাচড, দুটি ট্রেনের একটি মারাত্মক অ্যাক্সিডেন্ট ছিনিয়ে নিয়েছিল মেনি লাইভস, অনেক প্রাণ। অন 25 সেপ্টেম্বর 2023 at 2:30 AM when an express train hit a local train, যখন একটা এক্সপ্রেস ট্রেন আঘাত এনেছিল একটা লোকাল ট্রেনকে নিয়ার ব্যারিপদা নামক স্থানে ইন উড়িষ্যাতে। অ্যাকর্ডিং টু দ্য রেল অথরিটি, রেল কর্তৃপক্ষের মত অনুযায়ী, দি এক্সপ্রেস ট্রেন ওয়াজ কামিং ফ্রম ভুবনেশ্বর, এক্সপ্রেস ট্রেনটা ভুবনেশ্বর থেকে আসছিল। অ্যাট দ্যাট টাইম দি লোকাল ট্রেন ওয়াজ অলসো কামিং, ওই সময়ে লোকাল ট্রেনটাও আসছিল ফ্রম অপোজিট সাইড, বিপরীত দিক থেকে। হোয়েন দি টু ট্রেনস রিচড নিয়ার ব্যারিপদা, যখন দুটি ট্রেন ব্যারিপদা নামক স্থানে পৌঁছেছিল। দেন ফর সিগন্যাল মিস্টেক, তখন সিগন্যাল ভুলের জন্য দি টু ট্রেনস টার্নড অফ, দুটি ট্রেন হাজির হয়ে গিয়েছিল ইন দ্য সেম লাইন, একই লাইনে। অ্যান্ড আফটার সাম টাইম, এবং কিছু সময় পরে, দে কলাইডেড ফেস টু ফেস, তারা মুখে মুখে সংঘর্ষ করেছিল। ক্রিয়েটিং এ হরর সাউন্ড, একটা ভয়ঙ্কর শব্দ সৃষ্টি করে। অ্যাজ দি কোয়ালিশন টুক প্লেস, যেহেতু সংঘর্ষটা ঘটেছিল অ্যাট মিডনাইট, মধ্যরাত্রিতে। মোস্ট অফ দ্য প্যাসেঞ্জার্স অ্যাট দ্যাট টাইম, বেশিরভাগ যাত্রীরাই ওই সময়ে ওয়ার অ্যাসলিপ, ঘুমন্ত ছিল। ইন দিস ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, এই মারাত্মক দুর্ঘটনায় নিয়ারলি 45 ডেড বডিজ ওয়ার রিকভার্ড, মোটামুটি 45টা ডেড বডিকে উদ্ধার করা হয়েছিল। অ্যান্ড হান্ড্রেডস ওয়ার সেভিয়ারলি ইনজিউর্ড, এবং শত শত ভীষণ আহত হয়েছিল। ইট ওয়াজ ডিক্লেয়ার্ড, এটা ঘোষণা করা হয়েছিল, দ্যাট যে দি নাম্বার অফ ডেথ মাইট ইনক্রিজ, মৃত্যুর সংখ্যাটা বৃদ্ধি পেতে পারে। আফটার দি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার পরে, দি রেল স্টাফস, পুলিশ ফোর্স, অ্যান্ড লোকাল পিপল স্টার্টেড, শুরু করেছিল রেস্কিউ অপারেশন, উদ্ধার কার্য। দি উন্ডেড প্যাসেঞ্জার্স ওয়ার সুন টেকেন, আহত যাত্রীদের শীঘ্রই নিয়ে যাওয়া হয়েছিল টু নিয়ারবাই রেলওয়ে হসপিটাল, কাছেই রেলের হাসপাতালে। দি রেলওয়ে মিনিস্টার প্রমিসড, রেলমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন। অ্যান ইনভেস্টিগেশন অন দি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনাটার ওপর একটি তদন্তের। অ্যান্ড কম্পেনসেশন, এবং ক্ষতিপূরণ ফর দি ডেড অ্যান্ড ইনজিউর্ড পারসনস, মৃত এবং আহত ব্যক্তিদের জন্য।